আসছে। হ্যাঁ হ্যাঁ, চলে আসছে সকাল সকাল, মাল সব বাইর হচ্ছে, দোকানে আটে না মাল। কি বড় নিচ্ছে আর সবজি কই আলাদা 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 ছোট ছোট মুড়িগুলো আবার এখন আছে নাকি বোকা এটা 10 টাকা চাইতেই বলবো যাও দোকানে 10 টাকা নিয়ে যা। হ্যাঁ কে কালকে বলে ভূত দেখছিস? কে বলবি চলে গেছো তুইও গেছিস ও চলে গেছে আমি চলে গেছি গেছে? ছটাতে গেছি ছটাতে গেছি মোটা ফোনগুলো চলে গেছে কোন মোটা ফোন খাইতে আমার আধা ঘন্টা ঘুরবো আমার দাম পাবে আমার 3টা বাজে তুই গেছিস যখন তখনই ব্ল্যাঙ্কেট আমি খাবো না আমি যাওয়ার সময় মানে না আসার সময়